আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আরবি ভাষার নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বেশি কিছু বলবো না, ভিডিওটি শুরু করতেছি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও ভিডিওটিতে লাইক দিয়ে না থাকেন তাহলে ভিডিওটি শুরু করার আগেই একটি লাইক দিয়ে দিন। আশা করব ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আরবি ভাষা পর্ব 1। আজকে পর্ব 1, আগামীকালকে দ্বিতীয় পর্ব দিব। পাশে থাকবেন সবসময়। শান্তা, মানি ব্যাগ। শান্তা, ব্যাগ বা মানি ব্যাগ। এস্তারা, কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টার, এস্তারা। নোম, ঘুম। নোম অর্থ ঘুম। কুবরি, ব্রিজ। কুবরি অর্থ ব্রিজ। মাহাত্তা, গ্যাস স্টেশন। তরিক, রাস্তা। তরিক, রাস্তা। গুরফা, রুম। গুরফা, রুম। দোকান, সিগারেট। দোকান, সিগারেট। ময়া শরাব, খাবার পানি। ময়া শরাব, খাবার পানি। খাজ্জান, ড্রাম। খাজ্জান, ড্রাম। মত্রুজ, ভরা। মত্রুজ, ভরা। ফাজি, খালি। ফাজি, খালি বা ফ্রি। ইজার, ভাড়া। ইজার, ভাড়া। যে কোনো দোকান কিংবা ফ্ল্যাট ভাড়া তাকে ইজার বলা হয়। মাতার, বিমান। আবার মাতার অর্থ বৃষ্টি বোঝায়। সিক্কিন, সিক্কিন, চাকু। আসির, জুস। আসির, জুস। মাকসালা, লন্ড্রি। মাকসালা, লন্ড্রি। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি আমাদের দ্বিতীয় পর্বটি যদি দেখতে চান তাহলে অবশ্যই অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে, এবং যদি আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবসময় আপনাদের পাশে থেকে আপনাদের সাপোর্ট পেতে চাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।